আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি অনেক দিন পরে আসলাম। আজকে আমি রান্না করব কোয়েল পাখি। সো এটার জন্য আমি কোয়েল পাখিটাকে হাফ অ্যান আওয়ারের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তো ম্যারিনেট করতে আমি এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, লেমন জুস, তারপর পাঁচফোড়ন মিক্স, তারপর অল্প অল্প করে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো সবকিছু দিয়েছি। আমি এখানে সল্টও দিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো আপনারা সল্ট দিয়ে দেবেন। আমি এটাকে ফ্রাই করে নেব। এরকম আমি এটাকে ব্রাউন করে ফ্রাই করে নেব বোথ সাইড। আর আমি এদিকে এটার মশলাটা রেডি করব, আপনাদের দেখাবো। তো আমি এখানে কেটে রাখা অনিয়নগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি জিঞ্জার গার্লিক পেস্ট দেবো। তো আমি এখন এইখানে স্পাইস দিয়ে দেবো সবকিছু। আমি হাফ টিস্পুনের মতো টার্মারিক, তারপর 1 টিস্পুন কোরিয়ান্ডার, 1 টিস্পুন রেড চিলি পাউডার, হাফ টিস্পুন cumin পাউডার, এখন আমি এটাকে একটু ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। অল্প একটু পানি দেবো এখানে। আমি এখানে পেপার দিয়েছি, আপনারা চাইলে এটা দিতেও পারেন, স্কিপও করতে পারেন। তারপর আমি এখানে এখন ফ্রাই করে বার্ডসগুলো দিয়ে দেবো, কোয়েলগুলো। আমি সব ধরনের স্পাইসগুলোকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তো আমি এইটা 1 টিস্পুনের মতো এখানে উপরে দিয়ে দিলাম। এটা মিক্স স্পাইস, আপনার কিনতেও পাওয়া যায় এই ধরনের মিক্স স্পাইস, বা আমি এটা নিজে করেছি। তো আমি 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম। তারপর আমি ভালো করে মিক্স করে নেব। অল্প করে এটা আমি বেশি পানি হবে, শুকিয়ে যাবে, পানি যাতে সবকিছু স্পাইসগুলো এটার ভিতরে যায় মাংসটা। তো আমি উপরে কাঁচামরিচ দিয়ে দিলাম আর কিছু ফ্রাইড অনিয়নও দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ডেকে রাখবো। তারপর পানিটা শুকিয়ে গেলে আমার এটা হয়ে যাবে। এখন আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি। আমি এটাকে 15 মিনিট কুক করেছি এরকম ডেকে। মাঝখানে আমি একটু নেড়ে ছেড়ে দিয়েছি, আপনারা অকেশনালি একটু এটাকে নেড়ে ছেড়ে দেবেন। তারপর এটা রেডি হয়ে গেছে, আমি কুকারটা বন্ধ করে দিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা, আপনারা ট্রাই করতে পারেন আপনাদের ভালো লাগলে। থ্যাংক ইউ এভরিওয়ান।